চলো ক্লাস 9 শুরু করছি আমাদের শব্দ চ্যাপ্টারের পার্ট 2। তো আমরা জানি শব্দ বিস্তারের জন্য মাধ্যমের প্রয়োজন। শব্দ মাধ্যম ছাড়া বিস্তার লাভ করতে পারে না, অর্থাৎ তার কঠিন হোক কিংবা তরল হোক কিংবা গ্যাসীয় হোক, তার মাধ্যমের প্রয়োজন হবেই হবে। আমরা এরকম একটা বেলজান নেব, তার মধ্যে একটা ইলেকট্রিক বেল, তোর মানে বৈদ্যুতিক ঘন্টা নেব। এদিক থেকে আমি ব্যাটারি কানেক্ট করে কর্ক দিয়ে চিপি দিয়ে বন্ধ করে দেব। তারপর নিচের দিক থেকে একটা ভ্যাকুয়াম পাম্প অর্থাৎ বায়ু নিষ্কাশন পাম্প আমরা যুক্ত করব। সো ইউ হ্যাভ টু ড্র দিস। পরীক্ষা হলে যখন বায়োলজি মানেই সায়েন্স মানেই ফিজিক্স মানেই কেমিস্ট্রি মানেই ড্রয়িং, ইউ হ্যাভ টু ড্র দ্য ডায়াগ্রাম। তো প্রথম দেখবে এটা বাজছে, সাউন্ডও শোনা যাচ্ছে, কিন্তু একটা সময় পরে দেখা যাবে বায়ু নিষ্কাশন যত করছো তুমি তত তোমার সাউন্ড শোনা যাবে না। আবার তুমি যদি সাউন্ড আর এই বায়ু দিতে থাকো তখন দেখা যাবে আবার সাউন্ড শোনা যাচ্ছে। এই পরীক্ষা দ্বারা আমরা প্রমাণিত হতে পারি যে মানে বলতে পারি যে শব্দ বিস্তারের জন্য মাধ্যমের প্রয়োজন। শব্দ উৎপন্ন করার জন্য আমাদের একটি বস্তুগত মাধ্যম যেমন বায়ু, জল ইত্যাদি প্রয়োজন। ক্লিয়ার? দেখো এবার এটা যদি আমরা আমার কাছে তো আর বেলজান নেই, আমি যদি একটা ছোট্টভাবে এক্সপেরিমেন্ট করে দেখাই, এটাকে এই গ্লাসটার মধ্যে ঢুকালাম, তারপর আমি যদি এটা থেকে বায়ুটা বের করে নিতে পারি তাহলে শব্দ কম শোনা যাবে আর কি। দেখি এখানে এলান বাজক, you can hear the sound। এখনো শোনা যাচ্ছে, ঠিক? ওকে, এবার আমি আবার শোনা যাচ্ছে, ঠিক না? আবার আমি বায়ু নিষ্কাশন করে নিই, এই আবার শোনা যাচ্ছে। তাহলে এই পরীক্ষা দ্বারা আমরা এই সিদ্ধান্তে উপনীত হতে পারি যে শব্দ বিস্তারের জন্য মাধ্যমের প্রয়োজন। তারপরে হচ্ছে আলোর প্রতিফলন, শব্দের প্রতিফলন। আলোর যেরকম প্রতিফলন হয় শব্দেরও ঠিক প্রতিফলন হয়, ঠিক কি না? শব্দের প্রতিফলন। দেখো এই হচ্ছে আমাদের একটা কার্ডবোর্ডের টিউবস, এখান থেকে আমি একটা শব্দ উৎপন্ন করব, তারপর এই শব্দটা ওয়ালে গিয়ে ধাক্কাকে কানের মধ্যে এসে পৌঁছবে, ঠিক কি না? এইটারও আমরা একটা প্র্যাকটিক্যাল শর্টস দেখেছি, রিলস। তো শর্টসে তোমরা পাবে, আমার কাছে এই ইনস্ট্রুমেন্টটা আছে, ইউ ক্যান সি। সো এইটা হচ্ছে ইনস্ট্রুমেন্টটা। ক্লিয়ার? এবার আমরা যদি আসো বন্ধু, আসো, তুমি আসো। তাড়াতাড়ি আসো মাসি, তোমার মোবাইলটা আবার একটু দেবে, হ্যাঁ? কারণ যারা ভিডিওর মাধ্যমে দেখছে, আমি যদি বলি তাহলে তো মিথ্যা কথা হতে পারে না। দাও তোমার একটু বাজিয়ে দাও। আবার এদিকে আসো, স্ক্রিনে আসো, স্ক্রিনে আরো আসো, তুমিও আসো। দেখো আমরা যদি এখানে এখন কটা বাজে? 8:10, 8:12তে দেখো 8 1 2 আরেকটা দিই
813। দেখো আমরা একটা উৎস নিলাম, শব্দের উৎস। এই হচ্ছে, যারা ভিডিওর মাধ্যমে তোমরা দেখছো, এই হচ্ছে শব্দের একটা মানে আমরা প্রতিফলনের বানালাম। দুটো টিউব নিলাম, হোল টিউব, এদিকে এদিকে হোল দেখা যাচ্ছে, এদিকে একটা হোল নিলাম, হোল টিউব। আর এই জায়গাটা হচ্ছে প্রতিফলক তল, এই যে জায়গাটা। আর এইখানে আমি এটাকে এইভাবে রাখবো, এটাকে এইভাবে রাখবো। তো রাখার পর শব্দটা যখন উৎপন্ন হবে, আমি একজনকে বলবো, দুজনে আসো, আরো সামনে আসো, হ্যাঁ, একজনকে বলবো আমি এইদিকে কান লাগাতে, দেখা যায় আমরা শব্দটা ভালো করে শুনতে পাই কি না। এবার উচ্চতার থেকে একবার বাজুক, ঠিক আছে? এদিকে লাগাবো। তোমার সাউন্ড প্রডিউসার কোনটা? হ্যাঁ হ্যাঁ, দেখো তো ওইদিকে কান লাগাও। শোনা যায়? ক্লিয়ার? তুমি দেখো শোনা যাচ্ছে? মানেটা কেন হলো বলো, যারা অডিয়েন্সে আছো তাদের জন্য। আমি যদি এইদিকে দিই, এখন যতটা না তোমরা শুনতে পাবে, কিন্তু আমি যদি এই মাইকটাকে নিয়ে, মানে এই জায়গাটাকে নিয়ে আমি তোমাদের একদম মাইকের সামনে ধরি, তখন কিন্তু ইউ ক্যান হিয়ার ক্লিয়ারলি। তার মানে শব্দটা কি হলো, তুমি বলো কি হলো শব্দটা? কোথায় প্রতিফলন হলো? বুঝাও, এদিকে আসো, স্ক্রিনে দেখিয়ে ওইদিকে তাকিয়ে বুঝাও দুজন, কি হলো বলো। শব্দ এই পাইপটার মধ্যে প্রবাহিত হয়ে ওই স্টিলটার মধ্যে প্রতিফলন হয়, আবার এই পাইপটা দিয়ে চলে গেল। শব্দের যেরকম, শোনো এখানে দাঁড়াও, শব্দের যেরকম আলোর প্রতিফলনের সূত্র আছে, তো কি জানি, আপতিত রশ্মি প্রতিফলিত রশ্মি আপতন বিন্দুতে প্রতিফলকের উপর অঙ্কিত অবলম্ব একই সমতলে থাকে। ক্লাস 8-এ আমরা পড়েছি। ঠিক শব্দের ক্ষেত্রে সেম প্রতিফলনের সূত্র আছে। কি? এই যে দেখো, আপতিত, এইটা হচ্ছে আপতিত রশ্মি, এই যেটা দিয়ে যাচ্ছে শব্দের আপতিত রশ্মি। এইটা হচ্ছে শব্দের প্রতিফলিত রশ্মি। আর যেখানে এসে এই যে তোমার মিউজিকটা বাজলো এখানে, এইটা হচ্ছে আপতন বিন্দু। আর এই যে এইটা, এই যে প্লেটটা দেখা যাচ্ছে, এই প্লেটটা হচ্ছে প্রতিফলক তল। সেইখানে ধাক্কা খেয়ে দেখেছে, এই সবটা দেখো একই সমতল, একই সমতল না? আচ্ছা, এখানে বোর্ডের গায়ে দেখো তোমরা অ্যাঙ্গেল করা আছে, দেখা যাচ্ছে? এজ ইউ ক্যান সি, আছে না? আছে না? এই যে দেখো, আমি যদি, তুমি ধরো একটু এটাকে, এদিকে আসো না, স্ক্রিনে আসো, এই যে এদিকে ধরো। আমি যদি এটাকে একটু কাট করে রাখো, আমি বোঝানোর জন্য, স্ক্রিনের তারা যাতে দেখতে পারে, আরেকটু উপরে তোলো। হ্যাঁ, আমি যদি এটাকে, এটা কত ডিগ্রিতে আছে দেখো, 60 ডিগ্রি, এখানে 60 ডিগ্রি, মানে এইখানে যদি আমি 60 ডিগ্রিতে রাখি, এইখানেও আমার 60 ডিগ্রিতেই রাখলে প্রতিফলনটা ভালো শোনা যাবে। আর এইখানে যদি আমি একটা কিছু দেই, তাহলে এটা হবে অভিলম্ব, ঠিক কি না? আপতিত রশ্মি অভিলম্বের সঙ্গে যে কোণ উৎপন্ন করে। তোমাদের কেউর কাছে স্টিলের স্কেল আছে? নেই। তো একটা স্কেল দিয়ে যদি আমরা, এটা কি হয়ে যাবে? এটা কি হয়ে যাবে? অভিলম্ব। কি হয়ে যাবে? তো আমি যদি এখানে একটা অভিলম্ব টানি, তাহলে আপতিত রশ্মিটা অভিলম্বের সঙ্গে যে কোণ উৎপন্ন, এটা কি? আপতন কোণ। আর অবিলম্বের সঙ্গে মানে এই 90 ডিগ্রি দেখা যাচ্ছে তো স্ক্রিনে, এই 90 ডিগ্রি এই ক্ষেত্রের সঙ্গে যে কোণ উৎপন্ন করবে, এটা কি হয়ে যাবে? আরো কাট করো। হ্যাঁ, প্রতিফলিত রশ্মি। তাহলে আরেকটা সূত্র, একটা তো হচ্ছে আপতিত রশ্মি প্রতিফলিত রশ্মি আপতন বিন্দুতে প্রতিফলকের উপর অঙ্কিত অবিলম্ব একই সমতলে আছে। আরেকটা হচ্ছে আপতন কোণ এবং প্রতিফলন কোণের মান সর্বদা সমান। আলোর যেই সূত্রটা শব্দের মধ্যে সেম সূত্র। এখন ধরো আমি এইটাকে এখানে রেখেছি আর এইটাকে একটু বাড়িয়ে দিয়েছি, এইদিকে দিয়েছি, তখনও প্রতিফলন শোনা যাবে, কিন্তু এতটা ক্লিয়ার শোনা যাবে না। কেন না? কারণ এইখানে আপতন কোণের মান আর প্রতিফলন কোণের মান কি সেম হলো না? তো আপতন কোণের মান আর প্রতিফলন কোণের মান যদি সেম হয়, তখনই শব্দের প্রতিফলনটা ক্লিয়ার শোনা যাবে। আর এইখানে আমরা একটা কিছু দিয়ে আমরা অবিলম্ব বানাতে পারি। দ্বিতীয় সূত্র কি?
আপতন কোণ এবং প্রতিফলন কোণের মান সর্বদা সমান। আর প্রথম সূত্র, আপতিত রশ্মি প্রতিফলিত রশ্মি আপতন বিন্দুতে প্রতিফলকের উপর অঙ্কিত অবিলম্ব, অবিলম্ব মানে এইদিকে যদি টানি তাহলে এটা একই সমতলে থাকে। ক্লিয়ার? বুঝতে পারলেন? চল, এই গেল আমাদের আলোর আর এই শব্দের প্রতিফলন। এই হলো আমাদের শব্দের প্রতিফলন। বুঝতে পারলে? এই যে দেখো এখান থেকে যাচ্ছে শব্দটা, এখানে ধাক্কা গেল, এই আয়াল, এই হচ্ছে অবিলম্ব, ঠিক কি না? বুঝতে পারলে? আপতিত তরঙ্গের দিক এবং প্রতিফলন তরঙ্গের অবিলম্বের সাথে সমান কোণ উৎপন্ন করে, যেটা আমি এখন বুঝালাম। এই কোণটা আর এই কোণটা সমান। আপতিত রশ্মি প্রতিফলিত রশ্মি আপতন বিন্দুতে অঙ্কিত অবিলম্ব সর্বদা একই সমতলে থাকে, যেটা এখন আমি বুঝালাম। আপতিত রশ্মি প্রতিফলিত রশ্মি আপতন বিন্দুতে প্রতিফলকের উপর অঙ্কিত অবিলম্ব একই সমতলে থাকে, তাদের প্লেনটা সেম থাকবে। বুঝতে পারলাম না? পারলাম না? ওকে। সবচেয়ে জোরে টিক টিক শব্দটি কানে শোনার জন্য চিত্রে এক্স এর মান নির্ণয় করো। আমি যেটা বললাম সবচেয়ে জোরে কখন শোনা যাবে? যদি আপতন কোণের মান এবং প্রতিফলন কোণের মান সমান হয়। এখন যেটা আমি ডেমোর মাধ্যমে দেখিয়েছি, বুঝতে পারলে না পারলে না? বুঝতে পেরেছিলে তো? ঠিক না? এই যে দেখো, as you can see, এইখানে আমরা এই যে এইটাকে যদি আমি এইখানে রাখি, ঠিক আছে, এটাকে যদি এইখানে রাখি আর এটাকে যদি আমি, একজন আসো তো, হ্যাঁ এইদিকে না, পিছনে যাও। এটাকে যদি আমি, তুমি ধরে রাখো এটাকে এই বরাবর, আমি বুঝাচ্ছি। এটা ছাড়, এই হচ্ছে আমাদের ইয়েটা। তো এইখানে দেখো 10 ডিগ্রি, তারপরে এরকম করে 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 আসছে। এই থেকে যদি আমি এদিকে রাখি, এটা এখানে আপতন কোণের মান কোন দিকে হয়? আপতিত রশ্মি আর অবিলম্বের সঙ্গে, ঠিক না? আচ্ছা, তাহলে এইটা যদি আমরা এখানে অবিলম্ব বানালাম, ঠিক আছে, অবিলম্ব বানালাম, প্রথমবার থাকলো, এখন আর থাকছে না, ঠিক আছে, অবিলম্ব। এবার আমি যদি আপতন কোণটাকে ঠিক রাখি আর প্রতিফলনটাকে যদি আমি এতটুকু করে দিই, তাহলে আপতন কোণ আর প্রতিফলন কোণের মান কি সমান হলো? সেই ক্ষেত্রে প্রতিফলনটা ক্লিয়ার শোনা যাবে না। তার মানে আপতন কোণ আর প্রতিফলন কোণের মান সমান হলেই কি শোনা যাবে? স্পষ্ট শোনা যাবে। ক্লিয়ার? এই হচ্ছে, এখানে বললো যে সবচেয়ে জোরে টিক টিক শব্দ শোনার জন্য চিত্রে এক্স এর মান কত হবে? তো এবার বলো এই জায়গাটা কত দেব না? 90। আমার কোনটা দরকার? আপতন কোণ দরকার। তো এইটা 90, তাহলে এটা কত? 40। তাহলে এইটা 40 হলে এইটা কত দরকার? यस, এভাবে বের করতে পারবে তো? তার মানে আমরা জানি শব্দ ঠিক করে শোনার জন্য কতটুক দরকার? আপতন কোণ এবং প্রতিফলন কোণের মান সমান হওয়া দরকার। এখানে আপতন কোণের মান তো দেওয়া নেই তো, কিন্তু এইটার সঙ্গে একটা দেওয়া আছে, কত? 50। কিন্তু এটা কিন্তু আপতন কোণ না, আপতন কোণ হচ্ছে এইটা। তাহলে এটা তুমি এটা জানো 90, তাহলে এটা যদি 90 হয় তাহলে এইটা 50 হলে এটা কত? এটা 40 হলে তাহলে এটা কত হওয়া দরকার? বুঝতে পারলে? ওকে, এখানে সবচেয়ে জোরে টিক টিক শব্দ শোনার জন্য এই যেটা হয়ে গেল 50 অলরেডি বেরিয়ে গেল, আমরা মুখে মুখে বের করে গেলাম, এত দরকার নেই, কত? 40 হওয়া প্রয়োজন, ঠিক কি না? বুঝতে পারলে? ওকে, নিচের চিত্রটি একটি অনমনীয় পৃষ্ঠতল, এর আপতিত রশ্মি পি চারটির মধ্যে কোনটি প্রতিফলিত রশ্মিকে সঠিকভাবে উপস্থাপন করে? কোনটা নিচের চারটার মধ্যে, মানে এইটার প্রতিফলন, মানে এটা হচ্ছে আপতন, এইটার প্রতিফলন এইটা নাকি এইটা নাকি এইটা নাকি এইটা?
Yes, it's a good question. এটা এইভাবে এলো টুং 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 টুং, এখন এটা যখন ফিরে আসবে মানে টুং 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 এমন যাবে নাকি টুং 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 এমন যাবে নাকি টুং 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 এমন যাবে? এ হবে না বি হবে না সি হবে না ডি হবে? বেসলি সি। এই যে দেখো, এই দেখো এইটা এই, তাহলে এটা যখন মিরর করে নেবে, মিরর বুঝো তো, এই যদি আয়নাটা দাও প্রতিফল এই হবে না, তাহলে এটা বরাবর এই ক্লিয়ার? বুঝলা? যাওয়ার সময় মিররের মতো করে যাবে। এবার হচ্ছে প্রতিধ্বনি। প্রতিধ্বনির জন্য শর্ত। প্রতিধ্বনি তুমি সিনেমাতে দেখেছো? বা আমরা যে ফিল্মগুলি আছে, যেরকম ধরো দেবের কিছু ফিল্ম আছে, ফিল্মটার নাম হচ্ছে যেরকম কি বলে না ভুলে গেলাম, যাই হোক স্টেজে কোনো ইয়েতে গিয়ে বলে না নায়ক বা নায়িকা, আই লাভ ইউ লাভ ইউ লাভ ইউ লাভ ইউ লাভ ইউ। এটা কি? এটা কি? প্রতিধ্বনি। প্রতিধ্বনি, প্রতিফলনের কারণে প্রতিধ্বনি তৈরি হয়। অরিজিনাল শব্দটাকে দ্বিতীয়বার শোনাকেই বলা হয় প্রতিধ্বনি, ঠিক না? তো এইটা কেন হয়? কোনো একটা নির্দিষ্ট দূরত্বের জায়গায় ওয়ালে গিয়ে ধাক্কাকে তোমার মুখ থেকে শব্দটাই ওইখানে গিয়ে ধাক্কাকে আবার দ্বিতীয়বার তুমি শুনছো, এটা কি বলা হয়? প্রতিধ্বনি। প্রতিধ্বনি। এই যে দেখো, এই আবার ফিরে এলো, ওয়ালে গিয়ে ধাক্কা খেলো, আবার ফিরে এলো। অ্যানিমেশনের মাধ্যমে বোঝা যাচ্ছে তো? এই যে ওয়ালগুলি থেকে ধাক্কা খাচ্ছে আর ফিরে আসছে, ঠিক? দূরবর্তী পৃষ্ঠ থেকে প্রতিফলনের কারণে শব্দের পুনরাবৃত্তিকে ইকো বা প্রতিধ্বনি বলে। ধাক্কাকে ফিরে এলো, ঠিক না? যেমন ধরো কেউ গেল সঞ্জয় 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 সঞ্জয়, কোনো হয় না? তো এবার সেম জিনিসটা সাউন্ড মিক্সচারে করা যায়, ইকো করে দেওয়া হয়, হ্যালো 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 হ্যালো। কিন্তু অ্যাকচুয়ালি এটা তো ইলেকট্রিক্যালি মেকানিক্যালি করানো আর ইলেকট্রিক ভাবে করানো, কিন্তু বাস্তবে যেটা হয় সেটা তো আর কেউ করে না, সেটা এনভায়রনমেন্ট, সেটা ধাক্কা লেগে আবার ফিরে আসে। প্রতিফলিত শব্দ স্পষ্টভাবে শোনার জন্য শর্তাবলী। শর্ত কি? আচ্ছা আমি এখানে বলছি, হচ্ছে কি হ্যালো হচ্ছে না, একটা মিনিমাম দূরত্ব প্রয়োজন প্রতিধ্বনি শোনার জন্য। শব্দের উৎস থেকে প্রতিফলিত পৃষ্ঠের মধ্যে ন্যূনতম দূরত্ব কমপক্ষে 17.2 মিটার হলেই প্রতিধ্বনি শোনা যাবে। 17.2 মিটার যদি দূরত্ব হয় তাহলেই প্রতিধ্বনি শোনা যাবে। আমরা জানি বেগ ইজ ইকুয়াল টু দূরত্ব বাই সময়, ভি ইজ ইকুয়াল টু এস বাই টি, কোনাকুনি গণ করলে এস ইজ ইকুয়াল টু ভিটি। ওকে, মানে এস ইজ ইকুয়াল টু ভি ইনটু টি। তো আমাদের বায়ু মাধ্যমে শব্দের বেগ হচ্ছে 340-344, তো ইনটু 1 সেকেন্ড 0.1 ঘন্টা, তাহলে কত হবে? এত মিটার। এইটা হচ্ছে টোটাল লেন্থ, এটা হচ্ছে মানে টোটাল লেন্থ, বুঝতে পারলেন? টোটাল এতটুক ট্রাভেল করবে, তাহলে প্রতিদিন শোনার জন্য 2 দিয়ে ভাগ হবে, কারণ এটা তো যাবে আবার আসবে। এটা হচ্ছে ন্যূনতম দূরত্ব, তো এটা ব্যাগের 2 দিয়ে ভাগ করলে কত হবে? 17.2। এই যে দূরত্বটা কত হতে দরকার? 17.2, বুঝতে পারলে? এই হচ্ছে আমাদের কর্ণ। কর্ণ মহাভারতের কর্ণ নয়, কান কান কান। কারণ শব্দ যেহেতু উৎপন্ন হয়েছে তোমার কানের মাধ্যমে আমরা শ্রবণের অনুভূতি। 22 ডিগ্রি সেন্টিগ্রেড বাতাসে শব্দের বেগ 344 মিটার পার সেকেন্ড হয়। একটি স্বতন্ত্র প্রতিধ্বনি শুনতে, প্রতিফলিত হতে এবং আমাদের কানে ফিরে আসার জন্য উৎস থেকে শুরু করার পরে শব্দ তরঙ্গটি 0.1 সেকেন্ডের বেশি হওয়া উচিত। 0.1 সেকেন্ড সময় দরকার প্রতিধ্বনি মানে যাবে আর আসবে যে। নতুবা ধরো হ্যালো হ্যালো লুলুলুল এমন যদি হয়, মানে 0 পয়েন্টের কমেও যদি হয়, তুমি দুটো শব্দকে একটাই শব্দ শুনবে, হ্যালো হ্যালো।
তখন না বুঝতে পারছো যে দুটো শব্দ। আমাদের প্রতিফলন যদি এমন হয় তাহলে কান মস্তিষ্ক সেটাকে একটা শব্দ হিসেবেই নেবে। তো ন্যূনতম যে সময়টা দরকার, আমাদের ব্রেইন 1/10 সেকেন্ড 1/10 সেকেন্ডের মধ্যে যদি কোনো শব্দ ঢুকে যায়, দুটো শব্দও যদি ঢুকে, তখন আমাদের ব্রেইন একটা শব্দই মনে করে। বুঝতে পারলে? দুটো শব্দকে ব্রেইন কখন অনেকে যদি স্পিডে কথা বলে, আমি তো বলি যে আমি তোমাকে নিয়ে আসবো, আমরা বুঝতে পারি না। কেন পারি না? কারণ আমাদের কথা বলার যে স্পিডটা সেটা 10 সেকেন্ডের 1/ভাগের থেকেও কম হয়ে যাচ্ছে, যার কারণে প্রত্যেকটা শব্দ তোমার ব্রেইনে আলাদা আলাদাভাবে রিকগনাইজ হচ্ছে না। বুঝতে পারোনি? তাহলে একটা কথা এবং আরেকটা কথার মধ্যে দূরত্ব মানে মিনিমাম সময় কতটুকু দরকার? 1/10 সেকেন্ড। বুঝছো না? 1 সেকেন্ডকে 10/1 সময় যদি হয় তৈরি ব্রেইন সেটাকে দুটো শব্দ রিকগনাইজ করতে হবে। তাহলে প্রতিধ্বনি শুনতে গেলে মিনিমাম এই সময়টা দরকার। এর আগে যদি প্রতিধ্বনি তোমার কানে আসেও, তো তোমার ব্রেইন এটাকে একটা শব্দই শুনবে, দুটো শব্দ শুনবে না। বুঝছো? এই জন্য প্রতিধ্বনি শোনার জন্য ন্যূনতম সময় কতটুকু দরকার? 0.1 সেকেন্ড। এবার আমি কি করলে বের করলাম 0.1 সেকেন্ডে শব্দ কতটুকু ট্রাভেল করে। কিভাবে বের করলাম? আমরা জানি বায়ুতে শব্দের বেগ 3400, তো 0.1 সেকেন্ডে কত যাবে? 34.4 মিটার। তো এটাকে কারণ যেহেতু যাবে এবং আসবে, তো 2 দিয়ে ভাগ করে দাও। বুঝতে পারলে না? প্রতিফলকে যাবে এবার আসবে, তো টোটাল তার প্রতিধ্বনি শুনতে গেলে তার দূরত্ব হতে হবে 34.4 মিটার। তাহলে শুধু প্রতিফলক তলটার দূরত্ব কত তাহলে? 17.2। বুঝতে পারলে? মানুষের কান দেখো, হ্যালো বললো কেউ, হ্যালো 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 গেল। মস্তিষ্ক শব্দ বুঝতে পারে এবং আমরা এটি বুঝতে সক্ষম। এবার ধরো হ্যালো, আবার গেল হ্যালো, দুটো শব্দকে আলাদাভাবে শুনতে পেল। ঠিক আছে? সেকেন্ডের 10/1 বেশি সময়ে দুটি শব্দ কানে প্রবেশ করলে উভয় শব্দই বোঝা যায়। মানে যদি এর বেশি সময়ে, আর যদি একই এর কমে যায়, দুটো শব্দকে তুমি ইউ ক্যানট রিকগনাইজ। এটাকে তুমি একটাই শব্দ শুনবে, কারণ 10/1 সেকেন্ডের কমে গেছে। বুঝছো না? যখন 0.1 সেকেন্ডের মধ্যে দুটি শব্দ কানে প্রবেশ করে, তখন মস্তিষ্ক এটিকে একটি শব্দ হিসেবেই বোঝে। বুঝতে পারলে তো? শব্দে উৎস এবং প্রতিফলনে পৃষ্ঠের মধ্যে দূরত্ব কমপক্ষে 17.2 মিটার হলেই প্রতিধ্বনি শোনা যাবে। ব্যাগ ইজ ইকুয়াল টু দূরত্ব বাই সময়, দূরত্ব ইজ ইকুয়াল টু ব্যাগ ইনটু সময়। দূরত্ব কিভাবে বের করব? 344 ইনটু 0.1 সেকেন্ড, কারণ তার এতটুক তো সময় লাগবে। এতটুক সময়ের মধ্যে গিয়ে ফিরে আসো, কোনো অসুবিধা নেই। তাহলে সেটাকে 2 দিয়ে ভাগ করে দাও, কত হবে? 17.2। বুঝতে পারলে? সো দিস ডিসটেন্স শুড বি, মানে এই লোকটা যে কথা বললো গেল এবং আর এরপর এত শোনা যাবেই, মিনিমাম এতটুকু দরকার। তুমি প্রতিধ্বনি শুনতে গেলে ঠিক 17.2 মিটার দাঁড়িয়ে বলতে হবে, কোনো কথা নেই। এরপর এত হবেই, কিন্তু এর কমে হবে না, কারণ আমাদের ব্রেইন এরপরে এর আগে শব্দ যদি চলে আসে, তাহলে ব্রেইন এটাকে একটা শব্দ শুনবে। এর জন্য একটা প্রশ্ন আসে, আমাদের ঘরে ওয়ালেও তো প্রতিফলন হচ্ছে না, তাহলে আমরা প্রতিধ্বনি শুনি না কেন? দূরত্ব কম হওয়ার কারণে। ধাক্কাকে আসছে কিন্তু 10/1 সেকেন্ডের কম সময়ে চলে আসছে, আর তখন ব্রেন সেটাকে, কেউ যদি বলে প্রতিধ্বনি হয় কিনা, উত্তর দেবে হয়, কিন্তু মানে আমাদের ব্রেন সেটাকে রিকগনাইজ করতে পারে না। বুঝতে পারলাম স্যার? পৃষ্ঠটি অনমনীয় হলেই প্রতিধ্বনি শোনা যায়। নমনীয় হলে প্রতিধ্বনি শোনা যাবে না, সাউন্ডটাকে অ্যাবজর্ব করে নেবে, শক্ত হতে হবে। পাহাড় গাছের ঢাকা থাকলে প্রতিধ্বনি শোনা যায় না, কারণ গাছ শব্দ শোষণ করে নেয়। মানে যেরকম আমার যে একটা স্টুডিও আছে, সেটার মধ্যে দেখবে আমি ওয়ালগুলির মধ্যে সব নরম নরম জিনিস লাগিয়েছি, কারণ যে সাউন্ড প্রুফ রুমে যদি প্রতিধ্বনি তৈরি হয়, গান রেকর্ড করবে কিভাবে? গান যদি গায় দিল দে দিয়া, আরে তাহলে প্রতিধ্বনি হয়ে যাবে, গান শুনতে ভালো লাগবে না। তাহলে কি হবে? এই জন্য সাউন্ড
অ্যাবজর্বার আমরা লাগাই। ক্লিয়ার? এই যে দেখো, এই জায়গায় কি প্রতিধ্বনি শোনা যাবে? প্রতিধ্বনি শোনা যায় না, কারণ খুব বেশি শব্দ হয়। ওকে, এইখানে প্রতিধ্বনি শোনা যাবে কি? ঘরের আসবাবপত্র শব্দ শোষণ করে, তাই প্রতিধ্বনি শোনা যায় না। যদি উচ্চ এবং শব্দের মধ্যে ডি দূরত্ব 4D করা হয় এবং শব্দের বেগ ভি দ্বিগুণ করা হয়, তাহলে প্রতিধ্বনি শোনার টি অর্থাৎ সময় কত হবে? প্রথম, যদি উচ্চ থেকে শব্দের দূরত্ব ডি দূরত্ব আসলো ছিল, এখন এটাকে কত করা হলো? এবং বেগ কত করা হলো? দ্বিগুণ করা হলো। তখন টি কত হবে? প্রতিধ্বনি শোনার জন্য ভি ইজ ইকুয়াল টু কত? 2D বাই টি। দ্যাট ইজ টি ইজ ইকুয়াল টু কত? 2D বাই ভি। এবার শব্দের বেগ কত হলো? v1 ইজ ইকুয়াল টু 4D। তাহলে এখন কি বসাবে? v1 ইজ ইকুয়াল টু দ্বিগুণ করা হলো, d কে কত হলো? 4D, v1 কে কত হলো? 2b। এবার ভ্যালু বসিয়ে দাও, t1 ইজ ইকুয়াল টু 2d1, d এর জায়গায় d1। এখন কত হবে? 2 ইনটু 4D। বুঝতে পারলে না? 2D কেন দিল? কারণ প্রতিধ্বনি শুনতে গেলে শব্দ এবং আরে ভাই, টি মানে হচ্ছে আমি শব্দের উচ্চ, আর এখানে গিয়ে ধাক্কা লাগছে, এই জায়গাটার দূরত্ব হচ্ছে ডি। তাহলে প্রতিধ্বনি শুনতে গেলে তো সে আবার ট্রাভেল করে আসতে হবে না। তাহলে ডি ডি 2D, এটা হচ্ছে মিনিমাম দূরত্ব। কিন্তু আমি এটাকে করে দিলাম 4D, তখন কত হলো? ডিটাকে করলাম কিন্তু 4D শুধু, মানে আমার এই যাওয়াটাকে 4D। তাহলে আবার আসলো 4D, কত হলো? 8D। এখানে 8D হলো না? 4 2 8। আর ব্যাক কে কত করলাম? আগে ছিল ভি, এখন হয়ে গেল 2v। এইবার সময় কত? তাহলে 2 2 ক্যান্সেল, 2 ইনটু এই হচ্ছে, তাহলে কতটুকু দরকার? 2, মানে আগে এটা দেখো কত বের হলো? 2 2 ক্যান্সেল, ঠিক কি না? তাহলে কত হলো? এটাকে যদি মানে 2 2 যা 4 বাই v, এটাকে যদি আমি আলাদাভাবে লিখি 2 ইনটু 2d বাই v। কেন লিখলাম? আগে সময় কত লিখেছিল? 2d বাই v। তো এই সময় এই 2d বাই v এর জায়গাতে আমি কত লিখতে পারি? তার মানে আগে সময় যত লেগেছিল তার দ্বিগুণ সময় লাগবে। বুঝতে পারলে না? মানে আগে শব্দে আর প্রতিফলকের মধ্যে দূরত্ব কত ছিল? d। সময় কত ছিল? t। ব্যাক কত ছিল? v। তাহলে এই ক্ষেত্রে শব্দ শুনতে গেলে, প্রতিধ্বনি শুনতে গেলে টি সময় কত লাগবে? 2d বাই v। এবার আমি আমার আর প্রতিফলকের মধ্যে দূরত্বকে কত করে দিয়েছি? 4d। এবং ব্যাককে কত করে দিয়েছি? 2b। এইবার কত সময় লাগবে ক্যালকুলেশন করে দেখলাম। 2 ইনটু, এটাকে তুমি 4d বাই ভিও লিখতে পারতে, কিন্তু 4d বাই ভি যদি লিখো তাহলে ওই ভ্যালুটাকে বসাতে একটু কষ্ট হবে। আগেরটার লগে তুলনা তো না, তো 2d বাই ভি। বুঝতে পারছো না সবাই? হ্যাঁ, তাহলে 2d এর জায়গায় কত বসাবে? ঠিক, তাহলে আগের সময়ে দ্বিগুণ সময় লাগবে। ক্লিয়ার? যদি শব্দের গতি 1/3 সেকেন্ড কমানো হয় এবং প্রতিধ্বনি শোনার জন্য সময় দ্বিগুণ করা হয়, তাহলে কি প্রতিধ্বনি শোনা যাবে? নো। ওকে, এবার হচ্ছে অনুরণন। অনুরণন, অনুরণন কথার অর্থ হচ্ছে রিভারবেরেশন। রিভারবেরেশন। দেখো, অনুরণন কখন হয়? অনেকগুলি ধরো চারিদিকে ধরো, যেমন হল করে হয়, এটা হাউলিং যেটাকে আমরা বলি, হ্যাঁ হ্যাঁ হ্যালো এমন শোনা যায়। কেন হয়? সবগুলি ওয়াল থেকে প্রতিফলন হচ্ছে। এই যখন ধরো আমি হ্যালো বললাম, এই ওয়ালটা আমার মুখামুখি গেল, এদিকে গেল, শব্দটাই গেল, এইখান থেকে যেটা প্রতিফলিত হলো এটা কি আবার ওইটার ধাক্কা খাচ্ছে, ওইটার থেকে আবার আসছে, ওইটার থেকে আবার আসছে, সবগুলি শব্দ মিলিয়ে একটা কেওয়াসের মতো সৃষ্টি হয়, সেটাকে বলা হয় অনুরণন। এই যে দেখো গেল, এই যে দেখো গেল, এই যে দেখো গেল। বুঝতে পারলে? দেখো না পিকচারটা দেখো, সব ওয়াল থেকে গিয়ে ধাক্কা লাগছে। এই যে দেখো এখান থেকে গেল, ওইখানে গেল, তো ওর কাছে শব্দটা কি লাগছে? একটা কেওয়াসিং লাগছে। তো এটাকে বলা হয় অনুর, মানে অনুরণন প্রতিধ্বনি, কিন্তু
বারবার প্রতিধ্বনি। একবার প্রতিধ্বনি হলে তো ভালো, শুনলাম, কিন্তু এবার হ্যালো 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 এমন যদি হয়, এটাকে বলা হয় অনুরণন। তাহলে সরাসরি শব্দ, সরাসরি যেটা শব্দ এটা তো ভালো লাগছে, কিন্তু এরপর যে শব্দগুলি টুংটাং টুংটাং চিংটাং করে এলো, এটা কি? অনুরণন। তাহলে শব্দ তরঙ্গ একটি ঘরের দেওয়াল এবং ছাদ থেকে একাধিকবার প্রতিফলন হয়, এর ফলে একটি শব্দ একবার নয় বারবার শোনা যায়, একেই বলা হয় অনুরণন। এই যে দেখো, বুঝতে পারলে? প্রতিফলিত শব্দই, কিন্তু সেটা কি হয়ে যায়? এটি খারাপ শব্দ তৈরি করে, অনুরণন। এজন্যই একটি সিনেমা হল এবং একটি কনফারেন্স হলের ছাদ বাঁকা থাকে, দেখবে এরকম দেখি স্টেপ বাই স্টেপ। আমাদের রূপসী হলের সিনেমা হল প্লাস এদিকে ওয়ালগুলি সফট থাকে। কেন থাকে? যাতে সাউন্ড প্রতিফলিত না হতে পারে। না হলে শাহরুখ খান যদি একটা কথা বলে, একটা ডিশ, তাহলে টুস টিস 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 টিস, ঠিক কিনা? শব্দ তরঙ্গ একটি ঘরের দেওয়াল এবং ছাদ থেকে একাধিকবার প্রতিফলিত হয় এবং ফলে শব্দ একবার নয় বারবার শোনা যায়, একে অনুরণন বলে। অনুরণনের কারণে কিছু অডিটোরিয়াম বা অডিটোরিয়ামের কিছু নির্দিষ্ট পর্দা রয়েছে যা দিয়ে শব্দের প্রতিফলন কমানো। কিছু অনেক সময় যখন প্রোগ্রাম হয়, পর্দা ফেলে দেয় পেছনের দিকে, যাতে শব্দটা প্রতিফলিত না হয়। এই হলগুলির সিলিংগুলি বাঁকা এবং যাতে শব্দটি সিলিং থেকে প্রতিফলিত হওয়ার পরে হলের সমস্ত অংশে পৌঁছায় এবং শব্দের মান উন্নত করে। বাঁকা হলে প্রতিফলনটা অনুরণনের সৃষ্টি করে না আর কি। কিভাবে পাবলিক হল বা বিল্ডিং অনুরণনের কমানো যায়? কিভাবে করবা? দেওয়ালের পর্দা, মেঝেতে কার্পেট, এর মধ্যে শব্দ শোষণকারী উপকরণ ব্যবহার করা। আমার স্টুডিওতে গেলে দেখবে কি থাকে? কার্পেট বেছানো, এদিকে বেছানো, উপরে সাউন্ড অ্যাবজর্ভার। জানালা খোলা রাখলে শব্দের প্রতিফলন হবে না। শব্দের প্রতিফলন কখন ক্ষতিকর? উচ্চ তীব্রতার প্রতিফলন শব্দকে সুরবর্জিত শব্দ বলা হয়, যা কানের জন্য বিরক্তিকর বা ক্ষতিকর শব্দ যদি বিকট হয়। যখন শব্দ প্রতিধ্বনিত হয় এবং এটি একাধিক প্রতিফলনের মাধ্যমে দিয়ে যায়, তখন নিম্নমানের শব্দ উৎপন্ন হয়। শব্দের একাধিক প্রতিফলনের ব্যবহার। আচ্ছা, একাধিক প্রতিফলনের কি কোনো ব্যবহার আছে? মেগাফোন বা লাউডেইলার, হর্ন, বাদ্যযন্ত্র যেমন ট্রাম্পেট, শেহনাই শব্দগুলির একটি নির্দিষ্ট দিকে শব্দ পাঠানোর জন্য ডিজাইনে চুঙার মতো থাকে, বারবার হয়ে প্রতিফলিত হয়ে জোরে গিয়ে তোমার কাছে পৌঁছায়। এ হচ্ছে মেগাফোন, এই হচ্ছে ট্রাম্পেট ওই বিয়ের মধ্যে, তা হচ্ছে এই হচ্ছে হর্ন। প প। বুঝতে পারলে মোটামুটি? ক্লিয়ার? তো আজকে এতটুকু পর্যন্ত থাক।